এই লোকটা রাস্তা ঠিক করানোর জন্য খুবই চমৎকার একটা আইডিয়া বের করে নিয়েছে। নরমালি রাস্তার মধ্যে গর্ত থাকলে আমাদের চলতে অসুবিধা হয়, বাট আমরা নিজেদেরকেই বলি যে এখানে আমাদের করারই বাকি আছে। বাট এই লোকটা করে কি, রাস্তার ওই গর্তের মধ্যে মাটি ঢেলে ফুলের গাছ লাগিয়ে দেয়। এমনকি রাস্তার মাঝেও যদি গর্ত থাকে সেখানেও। রাস্তার মধ্যে ছোটখাটো গর্ত থাকলে খুব একটা কেউ তোয়াক্কা করে না, কিন্তু ফুল গাছ দেখলে সবাই নোটিস করে। তাই সবাই তখন সরকারি রাস্তা ঠিক করা লোকজনকে ফোন করে। এতে করে তাদের না চাইতেও রাস্তা ঠিক করা লাগে। যদিও এটা আমাদের দেশে করা পসিবল না, কারণ অনেক রাস্তায় তাহলে ফুল বাগান হয়ে যাবে।